আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে 1200 স্কোয়ার ফিট একটি বাড়ি করতে কত টাকা খরচ হবে তার বিস্তারিত হিসাব স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব, যাতে করে যারা নতুন একটি বাড়ি তৈরির কথা ভাবছেন তারা কোনোভাবেই আর বিভ্রান্ত না হয়ে খুব সুন্দরভাবে আপনার বাড়িটি কমপ্লিট করতে পারেন এবং এই বাড়ি তৈরি করার খরচের একটা সঠিক ধারণা আপনি পেয়ে যান। তবে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো, যেটা হচ্ছে আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটি তৈরি করতে চান তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দিয়ে বাড়িটির প্ল্যান এবং ডিজাইন করিয়ে নেবেন। না হলে নিজের মন মতো করতে গিয়ে অনেক সময় দেখা যায় বাড়ি কমপ্লিট হওয়ার পরে আপনি কিছুটা বেকায়দায় পড়ে গেছেন। যেমন কোথায় কোথায় কলাম পড়বে সেটা সাধারণ আপনারা যারা আছেন এটা অনেক সময় সঠিকভাবে বুঝে উঠতে পারেন না। এর ফলে কি হয়, ঘরের মধ্যে ফার্নিচার এবং খাট পালং পাততে বেশ ঝামেলায় পড়তে হয়। আবার অনেক সময় দেখা যায় অপ্রয়োজনীয় জানালাও আমরা অনেক সময় দিয়ে রাখি এবং একাধিক দরজাও রুমের মধ্যে থাকে, যার ফলে ফার্নিচার রাখতে আরও বেশি বেকায়দায় পড়তে হয়। সো আপনি আপনার বাড়িটি করার ক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ প্রকৌশলীর দ্বারা বাড়ির প্ল্যান এবং ডিজাইনটি করিয়ে নেবেন। তো চলুন এবার মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমেই কতটুকু ম্যাটেরিয়াল লাগবে আমাদেরকে সেটা জানতে হবে। এরপরে অ্যাপ্রক্সিমেটলি কত টাকা খরচ হবে সেটা জানতে হবে। এরপর আমরা বাড়িটি কীভাবে বানাতে পারি। তো এখানে আমরা যেই প্লটটিতে আপনি বাড়িটি তৈরি করতে চাচ্ছেন সেই প্লটটি দেখা যাচ্ছে। শুরুতেই আমি বলেছি যে আজকের বাড়িটি হবে হচ্ছে 1200 স্কোয়ার ফিট এরিয়ার মধ্যে। তো এখানে আমরা লম্বা হচ্ছে 40 ফিট এবং পাশে হচ্ছে 30 ফিট, তাহলে টোটাল বাড়ির এরিয়া দাঁড়াচ্ছে 1200 স্কোয়ার ফিট। আপনার বাড়ির সাইজ বিভিন্ন রকম হতে পারে, তো আমরা এখানে বেসিক্যালি বোঝানোর জন্য জাস্ট এই মেজারমেন্টটা নিয়ে নিচ্ছি। তো একটি বাড়ি আপনি কয়েকটি টাইপে তৈরি করতে পারেন, সেটাকে ইঞ্জিনিয়ারিং ভাষায় 3টি টাইপ আছে। প্রথম টাইপটি হচ্ছে টাইপ 1, যেখানে ওনার একজন কন্ট্রাক্টর নিয়োগ করবেন যাকে পার স্কোয়ার ফিট ইনক্লুডিং ম্যাটেরিয়াল এবং লেবার চার্জ সহ কাজটি দিয়ে দিবেন। অর্থাৎ এখানে বিল্ডিং ওনারের আর কোনো ঝামেলা বা দায়িত্ব নেই। সেখানে বিল্ডিং ওনার কন্ট্রাক্টরকে পুরো কাজটি পার স্কোয়ার ফিট হিসেবে একটি রেট ফিক্স করে দিয়ে দিবেন, যেখানে কন্ট্রাক্টর বিল্ডিংটি কমপ্লিট করে বিল্ডিং ওনারকে বুঝিয়ে দিবেন। তো এক্ষেত্রে কয়েক গ্রেডের বাড়ি আছে। যেমন এ গ্রেডের একটি বাড়ি করতে চাইলে আপনার 1400 থেকে 1600 টাকা খরচ হবে। বি গ্রেডের যদি বাড়ি করতে চান তবে 1200 থেকে 1400 টাকা লাগবে এবং সি গ্রেডের বাড়ি করতে চাইলে 1000 থেকে 1200 টাকা লাগবে। এবং ফাইনালি যেটা এ প্লাস ক্যাটাগরি, যেটা 2000 থেকে 3000 বা তার বেশিও হতে পারে। তো এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে এই টাইপগুলো কি বা গ্রেডগুলো কি এবং খরচের এত ভেরিয়েশন কেন। তো এ গ্রেডের যে বাড়িগুলো সেটা হচ্ছে এর মধ্যে সব ম্যাটেরিয়ালস ব্যবহার করা হবে ফার্স্ট ক্লাস, যেমন ফার্স্ট ক্লাস ইট, ফার্স্ট ক্লাস বালু, ফার্স্ট ক্লাস পাথর এবং ভালো ব্র্যান্ডেড সিমেন্ট, ভালো গ্রেডের রড, সবই ভালো মানের অর্থাৎ ফার্স্ট ক্লাস মানের ব্যবহার করা হবে। এবং বি ক্যাটাগরিতে সবই সেকেন্ড ক্লাস ম্যাটেরিয়াল ব্যবহার করা হবে এবং সি ক্যাটাগরিতে সেকেন্ড ক্লাস এবং থার্ড ক্লাসের মিক্সড থাকতে পারে। এবং এ প্লাস ক্যাটাগরিতে মানে যত ম্যাটেরিয়ালস আপনি ব্যবহার করবেন সব তো এ ক্যাটাগরি এ ফার্স্ট ক্লাস হবেই, পাশাপাশি ইন্টেরিয়রেও অনেক বেশি খরচ করা হয়ে থাকে, এজন্যই এটার খরচ এত বেশি। তো যাই হোক, আমি আপনাকে সাজেস্ট করব আপনি কোনোভাবেই দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর কোনো ম্যাটেরিয়ালস আপনি ব্যবহার করবেন না, যেহেতু এটা আপনার স্বপ্নের বাড়ি।
আপনি আপনার সকল ম্যাটেরিয়াল, বিল্ডিংয়ের সকল ম্যাটেরিয়ালগুলোই ব্যবহার করবেন ফার্স্ট ক্লাস। কারণ বাড়ি প্রতিদিন তৈরি করা যায় না, মানুষ জীবনে একবারই বাড়ি তৈরি করে থাকে। এখন আমরা টাইপ 2টা দেখব। এখানে বিল্ডিং ওনার একজন কন্ট্রাক্টরকে নিয়োগ করবেন, যিনি শুধু লেবার রেট নেবেন, অর্থাৎ এই বিল্ডিংয়ের কনস্ট্রাকশন করা বাবদ করতে পার স্কোয়ার ফিট হিসেবে কত টাকা লেবার চার্জ নেবে সেই ব্যাপারটা। তো এক্ষেত্রে আমাদের দেশে বা সাবকন্টিনেন্টে লেবার রেটটা হয়ে থাকে প্রতি স্কোয়ার ফিটের জন্য। এই লেবার রেটের মধ্যে যাবতীয় সকল ম্যাটেরিয়াল বিল্ডিং ওনার নিজে কিনে দিবেন, শুধুমাত্র শাটারিং কন্ট্রাক্টর নিয়ে আসবে। তো এক্ষেত্রে আপনার প্রতি স্কোয়ার ফিটে খরচ করতে হবে 170 থেকে 200 টাকা। এখন আমরা টাইপ 3 দেখব। এখানে বিল্ডিং ওনার একজন কোনো কন্ট্রাক্টরকেই নিয়োগ করবেন না, এখানে উনি সকল ম্যাটেরিয়াল নিজে কিনে দিবেন এবং লেবারও নিজেই ঠিক করে নেবেন। তবে এখানে আপনাকে খেয়াল রাখতে হবে যাতে আপনার লেবার মিস্ত্রি অবশ্যই যথেষ্ট দক্ষ হয় এবং ভালো মানের কাজ যাতে আপনাকে বুঝিয়ে দিতে পারে। যদি লেবাররা দক্ষ না হয় সেক্ষেত্রে আপনার বিল্ডিংয়ের কাজের কোয়ালিটি খারাপ হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি অনেক সমস্যায় পরবর্তীতে পড়তে পারেন। তো বিল্ডিং নির্মাণের শুরুতেই আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ফাউন্ডেশন। তো যদি পার স্কোয়ার ফিট হিসেবে আপনি কাজ করে থাকেন সেক্ষেত্রে আমরা ফাউন্ডেশনের কাজ বলতে গ্রেড বিম পর্যন্ত কাজকে বুঝে থাকি। তো এর মধ্যে কি কি কাজ ইনক্লুডেড থাকে, যেমন মাটি কাটা, মাটি ভরা, বালু ভরাট, ফুটিং ঢালাই, শর্ট কলাম, গ্রেড বিম ঢালাই এবং ফ্লোর ঢালাই ইত্যাদি। তো যদি আপনি একতলা বা দুইতলা বিল্ডিং করতে চান তবে এর জন্য আপনার প্রতি স্কোয়ার ফুটে খরচ করতে হবে 350 থেকে 400 টাকা। যদি আপনি 3তলা বা 4তলা বিল্ডিং করতে চান তাহলে প্রতি বর্গ ফুটে খরচ করতে হবে 400 থেকে 500 টাকা। যদি 5তলা থেকে 6তলা বিল্ডিং করতে চান তবে প্রতি বর্গ ফুটে আপনাকে খরচ করতে হবে 500 থেকে 750 টাকা। তো এইটা শুধুমাত্র ফুটিং ফাউন্ডেশনের জন্য। যদি আপনি 4তলা বা 4তলা থেকে 6তলা পর্যন্ত বিল্ডিং করতে চান এবং আপনার সয়েল টেস্ট যদি পাইলিং লাগে তাহলে আপনাকে অবশ্যই এর সাথে পাইলিংয়ের এডিশনাল কস্ট অ্যাড করে নিতে হবে। তো আমি এখানে শুধুমাত্র ফুটিং ফাউন্ডেশন অর্থাৎ ভালো মাটির উপরে যদি আপনি একটি বাড়ি করতে চান তাহলে অবশ্যই আপনাকে এইরকম আলটিমেটলি প্রায় এরকম একটি খরচ গুনতে হবে। এখন প্রতি তলার ফিনিশিং কাজ করতে আপনার কত টাকা খরচ হতে পারে, অর্থাৎ কলাম, বিম ঢালাই, ছাদ ঢালাই, প্লাস্টার কাজ, দরজা, জানলা, টাইলস ফিটিং, প্লাম্বিং কাজ, ইলেকট্রিক্যাল কাজ ইত্যাদি। তো একতলা বা দুইতলা বিল্ডিংয়ের জন্য প্রতি বর্গ ফুটে 1200 থেকে 1300 টাকা খরচ হবে। 3তলা বা 4তলা বিল্ডিংয়ের জন্য প্রতি বর্গ ফুটে 1300 থেকে 1500 টাকা খরচ হতে পারে। 5তলা বা 6তলা বিল্ডিংয়ের জন্য প্রতি বর্গ ফুটে 1500 থেকে 1700 টাকা পর্যন্ত খরচ হতে পারে। এখন খরচের হিসাবটা আমরা দেখে নিব। তো একতলা একটি বিল্ডিংয়ের জন্য প্রতি বর্গ ফুটে আপনাকে খরচ করতে হবে ফাউন্ডেশনের জন্য 400 টাকা, যেটা আমি শুরুতেই বলেছিলাম যে 350 থেকে 400 টাকা। তো আমি এখানে 400 ধরে নিচ্ছি এবং ফিনিশিং পর্যন্ত যেতে আপনার 1200 থেকে 1300 টাকা, এখানে আমি 1200 টাকা ধরে নিচ্ছি। তো প্রতি স্কোয়ার ফিটের জন্য খরচ হচ্ছে 1600 টাকা। তো 1200 স্কোয়ার ফিটের জন্য টোটাল খরচ হবে 19,20,000 টাকা। তো এখন আমরা এই টোটাল খরচের ব্রেকডাউনটা দেখে নিব। মোট খরচের লেবার বাবদ খরচ হবে প্রায় 25%, অর্থাৎ 4,80,000 টাকা। ইট বাবদ খরচ হবে প্রায় 12%, সেটা আপনার বিল্ডিং প্ল্যানের ওপর ডিপেন্ড করবে। যদি আপনার বিল্ডিংয়ের প্ল্যানে ব্রিক ওয়ালের পরিমাণ বেশি থাকে তবে ইট বাবদ খরচটা বাড়বে। আবার যদি আপনার ব্রিক ওয়াল কম থেকে সেখানে গ্লাসের পরিমাণ বেশি থাকে তবে ব্রিক ওয়ালের খরচটা কমে গ্লাসের খরচটা বেড়ে যাবে।
সিমেন্ট খরচ হবে টোটাল খরচের 13%, রড বাবদ লাগবে টোটাল কস্টের 10%। এই খরচটা শুধুমাত্র একতলা বিল্ডিংয়ের জন্য। যদি বিল্ডিং বেশি তলার হয়ে থাকে তবে কিন্তু রডের ডিজাইন হেভি হবে, সেক্ষেত্রে আপনার রডের খরচটাও ভেরি করবে, অবশ্যই বাড়বে, কমার কোনো সুযোগ নেই। বালু এবং খোয়া বাবদ খরচ হবে 8%, যেটা মূল খরচের 8% যদি হয় তাহলে 1,53,600 টাকা। দরজা এবং জানালা বাবদ খরচ হবে মোট খরচের 7%, যেটা 1,34,400 টাকা। আমি শুরুতেই বলেছি যে যদি ব্রিক ওয়াল কম হয়, জানালা বেশি হয় বা জানালার পার্টিশন বড় বড় হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু থাইয়ের খরচ বেড়ে আপনার ইটের খরচটা কমে যাবে। প্লাম্বিংয়ের কাজে টোটাল কাজ খরচের 8% খরচ হবে 1,53,600 টাকা। টাইলসেও আপনার একটি ফ্লোর ফুলি টাইলস করতে, বাথরুম, কিচেন এবং ফ্লোর টাইলস করার জন্য আপনার খরচ হবে প্রায় 1,53,600 টাকা। ইলেকট্রিক্যাল কাজের জন্য লাগতেছে 5%, যেটা 96,000 টাকা। এরপরে আসি যাতায়াত খরচ। আপনার এই ম্যাটেরিয়ালগুলো যেখান থেকে কিনে আনবেন, যদি বাজার থেকে কিনে আনেন, সেই কিনে আনতে ম্যাটেরিয়ালসগুলো একটা ট্রান্সপোর্ট কস্ট আপনাকে বেয়ার করতে হবে। সেই ট্রান্সপোর্ট কস্টটা 2%, এটাও কিন্তু ভেরিয়েশন হতে পারে। যদি মেন রোড থেকে আপনার বিল্ডিংটি বেশ দূরে হয়ে থাকে তবে কিন্তু আপনার খরচটা বাড়বে, আর যদি রোডের পাশেই হয় তবে আশা করি এই 2%ই কাভার আপ হয়ে যাবে। তো এরপরে অন্যান্য, যেটা হচ্ছে আমরা সাধারণত একটি বিল্ডিং করতে গেলে আমাদের কিছু ম্যাটেরিয়ালস ওয়েস্ট হয়ে থাকে, যেমন যেই আইটেমগুলো আমরা বাইরে ফেলে রাখি, আসলে ভিতরে সংরক্ষণ করে রাখা যায় না, এগুলো কিন্তু প্রাকৃতিক দুর্যোগ যেমন বৃষ্টি, বর্ষা ইত্যাদি কারণে সব ব্যবহার করা যায় না। যেমন ধরেন বালু বাইরে রাখলে আপনি 100 CFT বালু রাখলে পুরোপুরি 100 CFT বালু ব্যবহার করতে পারবেন না, এর মধ্যে কিছু ওয়েস্টেজ হবে। পাথরের ক্ষেত্রেও সেম কন্ডিশন, তাই আমরা এখানে ওয়েস্ট ধরে নিচ্ছি 2%, যেটা আসতেছে 38,400 টাকা। এখন আমরা যদি টোটালটা যোগ করি তাহলে দেখুন 100% এবং মোট খরচটা আসতেছে 19,20,000 টাকা। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা বাড়ি বানাতে চায় তাদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলেই আমি আপনাকে খুব দ্রুত সময়ের মধ্যে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।